আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে একটা বাবাকে কেন্দ্র করে একটা ঘটনা আমি শেয়ার করতে যাচ্ছি। তো ঘটনাটা বাস্তব ঘটনা। তো একটা গ্রামে একটা ছেলে ছিল, ছেলেটার নাম ছিল রিয়াদ। তো রিয়াদ অনেক ছোট ছিল তখন। তো ছোট থেকে দেখতেছে যে তার বাবা একটা ছেঁড়া জুতা পরে, সব সময় এই ছেঁড়া জুতাটাই পরে থাকে। তো তখন ছেলেটা চিন্তা করে, কি ব্যাপার, বাবা আমাদেরকে নতুন জুতা কিনে দেয়, তবে বাবা তো জুতা পরে না কেন? বিষয়টা বাবাকে জিজ্ঞেস করলো যে বাবা, আমি তো সব সময় তুমি আমাদেরকে নতুন জুতা কিনে দিছো, বাট তুমি কেন নতুন জুতা পরো না? তো তখন বাবা একটা মুচকি হাসি দেয়, হাসি দিয়ে তো ছেলেটাকে কথার উত্তর জবাব দেয় যে তুমি আগে বড় হও, তারপরে তোমাকেও একটা নতুন জুতা কিনে দিব, আমিও কিনবো। তো ছেলেটা তখন আর কিছু বলে না বাবারে। তো ছেলেটা তখন ছোট। তো সময় গড়িয়ে যায়, ছেলেটা বড় হয়, ছেলেটা কলেজে পড়ে, ছেলেটা একটা টিউশনিও করায়। তো টিউশনি করায়, তো তখন ছেলেটার মাথায় একটা বুদ্ধি আসে। বুদ্ধিটা হচ্ছে, ছেলেটা ভাবে যে ছোট থেকে তো দেখে আসতেছি বাবা একটা ছেঁড়া জুতা পরে, তো আমি টিউশনির টাকা দিয়ে আমার বাবারে আমি একটা নতুন জুতা কিনে দিব। তো তখন ছেলেটা টিউশনি থেকে আইসা বাবার জন্য একটা ব্র্যান্ডের জুতা কিনে বাবার কাছে নিয়ে যায়। তো এখন ছেলেটা বলে যে না বাবা, আমি তোমার জন্য অনেক শখ করে জুতাটা কিনেছি, এখন এই জুতাটা তুমি পরবা, তুমি যদি এই জুতাটা পরো আমি অনেক খুশি হব। তো তখন বাবা মানে একবারে মনটা খারাপ, বাবার খুশি হওয়ার কথা, তবে বাবার মনটা খুবই খারাপ। তো তখন ছেলেটা যখন মানে বাবার জুতা পরাইতে যাবে, নিজের হাতে বাবাকে জুতা পরাবে, তো সেই টাইমে দেখে যে তার বাবার পা ফুলে আছে, পা একদম ফুলে আছে, আর সে জুতা পরতে পারবে না। তো তখন ডাক্তারের কাছে নিয়ে যায়, তো ডাক্তার বলতেছে যে ওনার ডায়াবেটিস আর কোন একটা রোগ যেন হয়েছে, সেই রোগের কারণে তার পা কেটে ফেলতে হবে, সে আর এই জুতা পরতে পারবে না। তো ছেলেটা তো একদম হতাশ, আয় হায় রে, কি করলাম, আমার বাবার জন্য কত সুন্দর একটা জুতা কিনে আমার বাবা পরতে পারবো না, পা কেটে ফেলতে হবে। তো তখন সে, তার বাবা হাসপাতালে বেডে শুয়ে আছে। তো তাকে একটা কথাই বলছে যে বাবা, আমার জুতা পরা লাগবে না, তুই যে আমার জন্য একটা জুতা কিনছিস, তুই যে মানে তুই যে এত বড় হয়েছিস, এতেই আমি খুশি। এখন যদি আমি মরি, শান্তিতে মরতে পারবো। তোর জন্য আমার সব সময় দোয়া এবং ভালোবাসা। Oh